হ্যালো হ্যালো হ্যালো, গুড মর্নিং গুড মর্নিং গুড মর্নিং। আমরা আজকে আবার নতুন আরেকটা ট্রিপে যাচ্ছি। এই যে আবার একটা স্মাইল দিয়ে চুপ করে পাশে থাকি। এসে কথা বলতে পারিস না কেন? এই যে দেখো, এই এই সেই ছেলে, যে ছেলে বলে ভিডিওতে রাখিস না, মানে মরে যায়, ভিডিওতে রাখলে নাকি বলে কি যেন হয়ে যাবে। দেখেন লজ্জায় মুখটা কিভাবে নিচের দিকে রেখে রাখতেছে। আমি কিন্তু এটা সত্যি সত্যি দিয়ে দেবো। তার মানে আজকে আমরা কোথায় যাচ্ছি আমরা জানি না। নাম শুধুমাত্র হচ্ছে যে একটা ছোট বিচে যাচ্ছি। সেই বিচটা হচ্ছে বোটানি বে। যাই দেখি, যে রোদ, এই যে ঝলসে যাচ্ছি, তো দেখা যাক কি অবস্থা। এখন আমরা স্ট্র্যাটফোর্ড ইন্টারন্যাশনালে, এখান থেকে হচ্ছে ট্রেনে উঠবো। না না, ওটা দিয়ে না, আমরা এই দিকেই নামছিলাম। জার্নি স্টার্ট, বাট থিং ইজ আজকে জানি না কেন এত মানুষ। পুরো ট্রেনে কাইন্ড অফ সিটই নেই, বলা যায় অনেকে দাঁড়ায় সিমেন। ভাগ্য ভালো, এক পাশে একটা সিট পাইছি, দুই সিটের, দেন এখানে বসে পড়লাম আর কি। বাট আমাদের সিটটা হচ্ছে উল্টা পাশে, তো এই আর কি ব্যাপার না, তারপরে ওকে। আর হাই স্পিড ট্রেন তো বলি আমরা 1.5 আওয়ারের মধ্যে পৌঁছে যাবো। দেন রিভিউ দিচ্ছি। এখন আমরা হচ্ছে ব্রডস্টেয়ার্সে আছি। মাশাআল্লাহ, বিশাল রোদ, বিশাল রোদ। সো বাসে করে যাব, আমাদের প্রথম ভরসা, শেষ ভরসা হচ্ছে বাস, তাই বাসে করে যাব। বাস থেকে নামলাম, এখন হচ্ছে আমাদের গুগল মামাকে ফলো করে আমরা এখন বিচে যাচ্ছি। এই গুগল মামাকে বলছি এই সোজা। আমার তো এই রোডে যেতে মন চাচ্ছে, ওই যে রোডটা কি সুন্দর, কি সুন্দর রাস্তাটা কি সুন্দর লাগতেছে না? আর বিশেষ করে রোদের জন্য বেশ সুন্দর লাগতেছে। কি সুন্দর সুন্দর বাসা না? প্রায় 17-18 মিনিট হাঁটার পরে আমরা সাগরের সামনে চলে এসেছি এবং এখন আমরা সাগর দেখতে পাচ্ছি। আমাদের আসা প্রথম স্যান্ড বিচ। রোদের ছটায় পাহাড়গুলো অসাধারণ লাগছিল, আর সামনের সমুদ্রটা তো আরো বেশি অসাধারণ। আকাশের সাথে নীল সমুদ্র পুরোটাই মিশে গিয়েছিল। এত সৌন্দর্যের মাঝখানে এসে তো আর বসে থাকা যায় না, তাই চটাচট কয়েকটা ছবি এবং ভিডিও সবকিছু আমরা করে নিলাম। এই জায়গাটা সুন্দর, বালির মাঝখানে সাদা পাথরগুলো আসলে অসাধারণ লাগছিল। এরপরে গুটি গুটি পায়ে আমরা সমুদ্রের দিকে এগিয়ে গেলাম। আমার ভিডিও দিয়ে আমি কতটা দেখাতে পেরেছি আমি জানি না, বাট
এই প্রকৃত সৌন্দর্যটা যদি আপনারা পুরোপুরিভাবে ফিল করতে চান তাহলে আপনাদের অবশ্যই সশরীরে এখানে এসে উপভোগ করতে হবে। জীবন তো আসলে এভাবেই সুন্দর, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র আর মাঝখানে আমি। এখানে কি শামুক টামুক কালেক্ট করতেছে ওরা সবাই? এখানেই আমরা প্রায় 2-3 ঘন্টার মতো বসেছিলাম, প্রকৃতিকে এনজয় করছিলাম। আর চলতে চলতে দেখা হয়ে গেল ভিনটেজ কারের সাথে, এবং এখানেই দেখে ফেললাম আমরা এখন কোথায় আছি, দ্য বোটানি বে। আমরা বোটানি বেতে ছিলাম প্রায় ভর দুপুরবেলা, সো ওই সময়টাতে আসলে অনেক বেশি রোদ ছিল। তো ওই যে ক্লিফ আছে এখানে, বাট আমরা ক্লিফে আর যাইনি কারণ এত বেশি রোদ ছিল, আমাদের পক্ষে হেঁটে এত দূরে যাওয়াটা পসিবল ছিল না, তাই আর যাইনি। এখন চলে যাচ্ছি ভাইকিং বেতে। সো নেক্সট ভিডিও আসছে ভাইকিং বে নিয়ে। সো পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।